এই যে সামনে ধরে রাখছি এরপরও কাপড়টা এই সেটিংটা করে নেওয়ার পর কাপড় কত দ্রুত গতিতে টানে এ দেখেন সেলাইটা করে দেখাই। তারপর এই যে মিটারের চাবি নিচে কিন্তু কাপড় একটুও টানছে না। এরকম সমস্যা যদি আপনার মেশিনে থেকে থাকে তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করছেন, ভিডিওটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আমি এই যে ফিটটা খুলে নিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন দাঁতরা, এটা সেলাই মেশিনের দাঁত, এই যে কাটা কাটা যায় এটা কাটা কাটা দাঁতরা দেখেন এক জায়গায় আপ ডাউন করছে, এই যে শুধু উপরে নিচে এরকম করছে না। তো এরকম করছে না। এই যে দেখেন প্লেট, এই যে প্লেটের শেষ প্রান্ত এখান থেকে দাঁতরা কতটুক আগানো আছে। আগানো থাকার কারণে কাপড়টা টেনে নিতে পারছে না। খেয়াল করবেন কাপড় যে টানবে এটা নিশ্চিত আমি বলতে পারি। তো এই দাঁতরা পিছিয়ে নিতে হবে। তো এরকম সমস্যার সমাধানের ভিডিও রয়েছে, দাঁতের বিষয়ে আমি ভিডিও কয়েকটি দিয়েছি, অডিও দেখে নিতে পারেন। এটাতে আমি খুব ডিটেলে প্রসেসটা বুঝাই দিব। দাঁত পিছিয়ে নিতে হবে এই প্লেটের শেষ প্রান্ত। অনেকের আছে যে কাপড় এখানে ভিতরে ঢুকে যায় কুচকে, এখানে পিছনে কুচকে লেগে থাকে। এই দাঁতের আর এই প্লেটের যদি এই ফাঁকাটা একটু বেশি থাকে তাহলে কাপড়টা পাচিং দিতে পারে না এবং কি কুচকা লাগিয়া যায়। এই বিষয়টাও সমাধান হয়ে যাবে এবং কি কাপড়ও টানবে দ্রুত গতিতে। আপনি কাপড় এখানে ধরে রাখবেন এখানে, তারপরেও কাপড় টেনে নিবে। আবার অনেকে আছেন যে এখানে পিছনে এবার টেনে টেনে এবার সেলাই করছেন, তাও কাপড় নিচ্ছে না, সেলাই এক জায়গায় ছোট ছোট হচ্ছে। অনেক কথা বলে ফেললাম, আগে বিষয়টা বুঝিয়ে লইলাম। আমি দাঁতরা এখানে সঠিকভাবে পিছিয়ে নেওয়ার সিস্টেমটা দেখাই। তার জন্য আপনাকে মেশিনটা উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি কিনা কাপড় টানার সমস্যা আপনার মেশিনে থাকে তাহলে অবশ্যই সমাধান হবে। এই যে এই নাটটা রয়েছে যে এটার মাধ্যমেই দাঁতকে আগে পিছিয়ে করা হবে। তো ফার্স্ট আপনি এটা লুজ দিয়ে নিলাম। লুজ দিয়ে নেওয়ার পর দেখেন এই যে এখানে ধরবেন, ধরে এই যে দেখেন আগে এবং পিছিয়ে করা যায়। তাতে পিছিয়ে দিলে কাপড়টা দ্রুত গতিতে টানবে অনেক বেশি। এখানে ধরবেন নাট লুজ দেওয়ার পর ধরে এই যে খেয়াল করেন এখানে দাঁতের এখানে দাঁতটা কতটুক হয়েছে বলতে পারেন, দাঁত কতটুক পিছিয়ে দিব। এই যে আগে এখানে ছিল এতটুকু থাকে কেউর মেশিনে, মানে এতটুক থাকে। ওই যে যতটুক ফাঁকাটা রয়েছে এই ফাঁকা দিয়ে কাপড় ঢুকে কুচকা লাগিয়া যায় এবং কি কাপড়ও কম টানে। তা আপনারা আরেকটু পিছিয়ে দিবেন, এরকম পিছিয়ে দিবেন যে মেশিনটা ঘোরানোর পর দাঁতের পিছাটা ওই প্লেটের মধ্যে যেরকম লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু সমস্যা হবে, সেলাই করতে পারবেন না। তো এরকমভাবে সেটিংটা করবেন ধীরে স্থিরে মনোযোগ দিয়ে, যে এই যে এতটুক ফাঁকা থাকে এরকম নাটটা টাইট দিয়ে নেবেন, তাহলে এই দাঁত পিছানোর সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটি হলো দাঁত আগে পিছিয়ে নেওয়ার সিস্টেম। আর আরেকটা যে বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ কাপড় টানার ক্ষেত্রে, সেটা হলো দাঁত আপনার বাসানো এবং কি নিচা, যেটা বাসানো মানে নিচে উপরে এটা ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন। এটা হলো এই যে দাঁতটা প্লেটের চেয়ে 2 চলুক পরিমাণ বাসানো থাকবে, তাহলে কাপড়টা সঠিকভাবে টানবে। তো এই দুইটা বিষয় কাপড় টানার যে এটা ফার্স্ট খুব সহজ এবং কি দ্রুত যে কাপড় টানবে সেই সমস্যার সমাধান। আর সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ আরও দুটা বিষয় রয়েছে, ওই দুইটা বিষয় যদি এই এরিয়া যদি আপনাদের না হয় তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে ওই ভিডিওটা তৈরি করে দেবেন।
এখানে আসলে বুঝতে পারছেন যে দাঁতরা কতটুকু পিছিয়ে নেবেন। আরও বলে দেই, প্লেটের পিছনে দাঁতের পিছনটা যেন না লেগে যায় মেশিন চালালে। এইভাবে আপনারা 2-3 বারে টাই করে এই সেটিংটা করে নেবেন। আমি নাটটা টাইট দিয়ে দেখাই আপনাদের। আমি নাটটা টাইট দিয়ে নিলাম, অ্যাকুরেট সেটিং করে কতটুক রাখছি দেখাই। এই খেয়াল করেন, দাঁতরা দেখেন প্লেটের পিছনে লেগেও যাচ্ছে না, আবার পিছিয়েছে। তো এই পরিমাণে আপনারা এটা কিন্তু একবারে পারবেন না, এত সহজ ভাবে হবে না, একটু ঝামেলা হতে পারে। তো এটা 2-3 বারে ট্রাই করে এই সেটিংটা করবেন। যাই 2-3 বার লাগুক, দেখে দেখে একবার দেখবেন হয় কিনা, প্লেটে লেগে যায় কিনা। তো এইভাবে করে নেবেন, তাহলে মানে বিশ্বাস করবেন তো কাপড়টা টানবে। একবার করে দেখেন এই সেটিংটা, তারপর আমার কমেন্টে বললেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আর লং করব না, অনেক লং হয়ে গেছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও সেলাই মেশিন সমস্যার নতুন নতুন ভিডিও দেখেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।